সাবরী ফেসবুক লাইভে আমি আজকে এখানে গান করতে এসেছি, আপনাদের কিছু আধুনিক গান শোনাবো বলে এসেছি। তো এইখানে যে আজকে এসেছি, আজকে আপনাদের সাথে পরিচিত হতে পারছি, এই জন্য আমি এই গ্রুপের যে অ্যাডমিন হীরক হোম রায় এবং সুমিতা হোম রায়ের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে ওনারা আমাকে এই জায়গাটা মানে দিয়েছেন। তো কি হয়ে যাচ্ছে না সত্যি, তো সেই জন্য তাই আমি খুব কৃতজ্ঞ যে ওনারা আমাকে এই জায়গাটা দিয়েছেন আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। তা আমি আজকে বেশি কথা বলবো না, দেরি হয়েছে, আমার ফোনটা একটু প্রবলেম করছিল তাই একটু দেরি হয়েছে। তো আমি গান শুরু করে দিচ্ছি, আজকে এত সুন্দর একটা দিন, তো ভালো দিনে আমি একটু সুযোগ পেয়েছি গান গাওয়ার, তা শুরু করে দিলাম গান, আপনারা শুনুন এবং অবশ্যই কমেন্ট অবশ্যই দেবেন। প্রথমে সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটি গান দিয়ে শুরু করছি, গানটির কথা গৌরীপ্রসন্ন মজুমদার, সুর রবীন চট্টোপাধ্যায়। শুধু গানের দিন এলো গুলো গান,
আচ্ছা আজকে নববর্ষ খুব ভালো একটা দিন, তা কিছু গান বেছেছি, ভালো ভালো গান। আমি একটুখানি যে গানকে একটু খেলানো যায় এরম ধরনের গান আমি একটু পছন্দ করি গাইতে। তো এখন যেটা গাইব এটা মেনলি সকালে গাইলেই ভালো হয়, কিন্তু গানটা আমার খুব পছন্দের গান। মান্না দে গেয়েছিলেন ব্যাপিকা বিদায় সিনেমাতে, কথা সুর সলিল চৌধুরী। গানটা চারুকেশীর রাগের উপর আছে, চারুকেশীর রাগটা খুবই সুন্দর রাগ, সেই জন্য গানটা এত মেলোডিয়াস হয়েছে। এখন
অদিতি শুক্লার একটা গান গাইছি, এটার এটারও কথা সুর সলিল চৌধুরী। গানটা হংসধ্বনি টাচে আছে। কমেন্টসগুলো দেখছি, একটু চেষ্টা করছি পড়তে, একটু দূরে আছে তো সবারটা হয়তো বুঝতে পারবো না। আচ্ছা, চন্দ্রনাথ মুখার্জি বলছেন শুভ নববর্ষ, খুব ভালো হচ্ছে। হ্যাঁ, নববর্ষ, শুভ নববর্ষ। হ্যাঁ, হীরকদা বলছেন এসব গানে তবলা হলে খুব ভালো হয়। হ্যাঁ, সত্যি কথাই, তবলাটা হলে খুব ভালোই হতো, কিন্তু কি করব, কিছু করার নেই। আচ্ছা, হীরকদা বলছে চমৎকার
ঠিক আছে দাদা সাথে থাকুন আপনারা আপনাদের উৎসাহটা পেলে একটু ভালো হয় গানটা আচ্ছা এখন যেটি করছি এটা একটু রাগ ভিত্তিক গান তো বটেই কথা সুর জ্ঞানপ্রকাশ ঘোষ Yeah.
সুমিতা হোমরায় বলছেন, মন প্রাণ ভরে শুনছি, আপনি তো সবসময় ভালো শোনেন আমার গান, সুতরাং কিছু বলার নেই। চন্দ্র মুখার্জী ব্যানার্জি বলছেন, আহা অপূর্ব। চন্দনা ব্যা, আচ্ছা চন্দনা মুখার্জি ব্যানার্জি, আচ্ছা। আচ্ছা এবার একটি মানবেন্দ্র মুখোপাধ্যায়ের গান করি। মানবেন্দ্র মুখোপাধ্যায় আমার খুব প্রিয় আর্টিস্ট, ওনার একটা গান করি। আচ্ছা শ্যামল গুপ্তের কথা, সুর মানবেন্দ্র মুখোপাধ্যায়।
এখন একটু শ্যামল মিত্র একটা গান করি। গানটা রবীন চট্টোপাধ্যায় সুর আর সুর, কিন্তু কমললতা ছবিতে শ্যামল মিত্র গানটা করেছিলেন। কখন শুরু কখন দিশে কে জানে,
পাচ্ছি না আর গানের আজ গানের কোনো টাইম লিমিট নেই, যতক্ষণ পারবেন ততক্ষণ গাইবেন, চেষ্টা করছি যতক্ষণ পারবো, দেখছি। এত ছোট ছোট লেখাগুলো সত্যি শুনতে পাই, দেখতে পাই না। আচ্ছা নচিকেতা চক্রবর্তীর কথা শুনে একটা গান করছি, খুব পপুলার গান, সবাই জানেন আপনারা, শুভমিতা গেয়েছিল গানটা। যদি সুখ আসে জীবনে।
ফলাফল যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে রয় বলছে কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না লেখাটা। মনীষা গো বলছেন কথা হবে না গো। আচ্ছা একটু স্বর্ণযুগের আধুনিক, স্বর্ণযুগের আধুনিক কি করছি দাদা? এই একটা গানই একটু এখনকার করলাম। আচ্ছা এবার চলে যাচ্ছি, দেখি কি গাওয়া যায়। একবার গৌরীপ্রসন্ন মজুমদারের কথা শ্যামল মিত্র সুরে একটি গান করছি, খুব পপুলার গান, সবাই জানে, শ্যামল মিত্র মানবেন্দ্র মুখোপাধ্যায় গাওয়া, দুজনের গাওয়া। Yeah.
লজ্জা ব্যানার্জী বলছেন গান বেঁচেছেন খুব ভালো, আচ্ছা দারুণ। আমাদের পাড়ায় শুভশ্রী শান্তিকা ডাক্তারি সব মিস্টারদের এসে মিটিং করছে, আমরা সব ছেড়ে এখানে বসে টিয়ানিয়া ছবি গান শুনছি। ধন্যবাদ দাদা, সত্যি মিটিংয়ে যেতেও তো ভয় লাগে, কোথায় কি গন্ডগোল লাগিয়ে দেবে তার ঠিক নেই। আচ্ছা এবার সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটা গান গাই। সন্ধ্যা মুখোপাধ্যায় আমার খুব প্রিয় আর্টিস্ট, ওনার গান আমি ছোটবেলা থেকেই করে করে মানে আধুনিক গানের অনেকটা স্টাইল আমি এভাবেও এনেছি। তো গৌরীপ্রসন্ন মজুমদারের কথা রবীন চট্টোপাধ্যায় সুর।
কথন হইন বলিতে মোরে, কিছু ক্ষণ আরো না হয় রহিতে কাছে। আচ্ছা, আবার চলে যাচ্ছি মানবেন্দ্র মুখোপাধ্যায়। কথা পবিত্র মিত্র, সুর সতীনাথ মুখোপাধ্যায়। ঠিকঠাক, আমি পরে সব উত্তর দিয়ে দেবো, পরে উত্তর দিয়ে দেবো আমি। আচ্ছা, এখন একটি আরতি মুখোপাধ্যায়ের একটা গান গাইছি।
সুমিতা হোমরাই বলছেন ভীষণ পছন্দের শিল্পী বেশ। আর সমীরণ সরকার বলছেন বেশ ভালো লাগলো।
আচ্ছা আমি আরতি মুখোপাধ্যায় আরেকটি গান করছি, পুলক বন্দ্যোপাধ্যায়ের কথা, অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সুর। লাল নীল ছবি আঁকা বন ময়ূরীর পাখা কোথা থেকে পেলাম সাজে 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 রে চিনি চিনি বাজে রিনি চিনি ভাবে চিনি চিনি কে যেন শুনি বাজে রিনি চিনি ভাবে চিনি চিনি লাল নীল ছবি আঁকা বন ময়ূরীর পাখা কোথা থেকে পেলাম সাজে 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 রে চলে যাচ্ছি সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া, প্রণব রায়ের কথা, রবীন চট্টোপাধ্যায় সুর। No.
নমস্কার আবার পরে সাবরিতে যখন আসবো আবার নতুন নতুন গান নিয়ে আসবো আজকে এখানে শেষ করছি।